আসসালামু আলাইকুম। আমরা হচ্ছে দারাজের ট্রাস্টি শপ। আমাদের রেগুলার আইটেম হচ্ছে এটা আমাদের বার্গলার সিকিউরিটি অ্যালার্ম সিস্টেম। এটা হচ্ছে পিআইআর মোশন সেন্সর অ্যালার্ম সিস্টেম। এটার সাথে দুইটা রিমোট আছে, রিমোটের ভিতর ব্যাটারি দেওয়া আছে। আর এটা হচ্ছে আমাদের ডোর স্টপ অ্যালার্ম সিস্টেম। ডোর স্টপ অ্যালার্ম সিস্টেম। প্রতিটা আইটেম হাই কোয়ালিটি জেনুইন চায়না ইম্পোর্টেড আইটেম। এটা হচ্ছে আমাদের ওয়্যারলেস ডোর বেল, ওয়্যারলেস ডিজিটাল ডোর কায়েম। এগুলো সার্টিফাইড হাই কোয়ালিটি। আমরা সরাসরি চায়না থেকে ইম্পোর্ট করে নিয়ে আসি এবং সবচেয়ে কম দামে দারাজের মাধ্যমে সেল করার চেষ্টা করি। এটা সার্টিফাইড আমাদের বার্গলার সিকিউরিটি অ্যালার্ম সিস্টেমটা। এটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আমাদের বার্গলার সিকিউরিটি অ্যালার্ম সিস্টেম। অ্যালার্ম সিস্টেমের সাউন্ডটা একটু আপনাদেরকে শোনায় দিই। এটা হচ্ছে অ্যালার্ম সিস্টেমের সাউন্ডটা। এটা হচ্ছে 90 ডেসিবেল শব্দ হবে, যে দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে আমাদের অ্যালার্ম সিস্টেমের সাউন্ড। এই অ্যালার্ম সিস্টেমটা এইভাবে করে দরজাটা খুললে এটা বেজে উঠবে। এখন হচ্ছে এটা আমাদের ডোর স্টপ অ্যালার্ম সিস্টেম। এটা চায়না ইম্পোর্টেড আইটেম। কোনো আইটেমের সাথে কিন্তু ব্যাটারি দেওয়া থাকবে না, ব্যাটারিগুলো আপনাদেরকে কিনে নিতে হবে। এটা হাই কোয়ালিটি স্টেনলেস স্টিলের আইটেম, বডিটা প্লাস্টিকের। এটা চলে হচ্ছে 3টা এএএ সাইজ ব্যাটারি বা রিমোটের ব্যাটারি দিয়ে। 3টা ব্যাটারি এখানে লাগাইতে হয়, তারপরে কাভারটা লাগায়। এটা দরজা, যেই দরজাটাতে আপনি সিকিউরিটি দিতে চাচ্ছেন সেই দরজাটার পিছে লাগাতে হয়। এবং কেউ যদি দরজাটা খোলার চেষ্টা করে তাহলে সেক্ষেত্রে এই অ্যালার্মটা বেজে উঠবে। এটার সাউন্ডটা আমরা শোনাই দিব। তো শুনতে পাইলেন, ওটা ছিল আমাদের ডোর স্টপ অ্যালার্ম সিস্টেমের শব্দ। প্রচণ্ড শব্দ এটা হচ্ছে প্রায় 95 থেকে 105 ডেসিবেলের শব্দ। আর এটা হচ্ছে আমাদের ওয়্যারলেস ডোরবেল। যেটা ওয়্যারলেস ডোরবেলটা খুবই সুন্দর একটা আইটেম, হাই কোয়ালিটি আইটেম। এটার বাটন প্রতিটার পিছে অ্যাডহেসিভ টেপ লাগানো আছে। অ্যাডহেসিভ টেপ দিয়ে আপনি ওইটা রিমোটটা লাগাইতে পারবেন অথবা এমনি হাতেও ইউজ করতে পারবেন। এটা চলে হচ্ছে আমাদের 2টা এএ ব্যাটারি বা পেন্সিল ব্যাটারি দিয়ে চলে। আর এই রিমোটটা খোলার জন্য স্ক্রুপ কিছু আসলে লাগে না। এটা জাস্ট এখানে একটা চাপা দিলেই খুলে যায়, খুবই সহজভাবে খোলা যায়। এবং এখানে এএএ সাইজ বা রিমোটের ব্যাটারিগুলো আপনি ইউজ করতে পারবেন। রিমোটের ব্যাটারি 3টা লাগে, রিমোটটাতে 3টা ব্যাটারি লাগে, আর হচ্ছে ওই মেইন মেশিনটাতে 2টা ব্যাটারি লাগে। ব্যাটারি কিন্তু কোনোটারই সাথে দেওয়া থাকবে না, সবগুলো ব্যাটারি আপনাদেরকে নিয়ে নিতে হবে। বর্তমানে ডলার দাম অনেক বেশি, তাও আমরা স্বল্প মূল্যে পাইকারির দামে আপনাদের কাছে প্রোডাক্টগুলো দেওয়ার চেষ্টা করতেছি। তো এইটা হচ্ছে আমাদের ডোরবেলের 16টা শব্দ আছে। তো এটা ছিল শব্দ। এটা কিন্তু বাতি জ্বলে, অর্থাৎ ডোরবেলের মধ্যেও বাতি জ্বলে এবং আপনার রিমোটটার মধ্যেও বাতি জ্বলে। খুবই সুন্দর একটা আইটেম, হাই কোয়ালিটি আইটেম, অরিজিনাল চায়না ইম্পোর্ট। এটা হচ্ছে আমাদের পিআইআর মোশন সেন্সর অ্যালার্ম সিস্টেম। এটা হচ্ছে 105 ডেসিবেলের শব্দের একটা আইটেম, খুবই হাই কোয়ালিটি এবং খুবই জোস একটা আইটেম। এটা হচ্ছে মোশন সেন্সর, অন্ধকারও কাজ করে, অন্ধকারও এটা ডিটেক্ট করতে পারে। সার্টিফাইড আমাদের এই প্রোডাক্টটা, সার্টিফাইড। এবং এটার মধ্যে লাগে হচ্ছে 4টা ব্যাটারি, 4টা বড় বড় মানে পেন্সিল ব্যাটারি 4টা লাগে। আর রিমোটের মধ্যে কোনো ব্যাটারি লাগবে না, রিমোটের মধ্যে ব্যাটারি দেওয়া থাকবে। তো এটার মধ্যে ডিসি চার্জিং অপশনও আছে, চার্জিং না মানে ডিসি, আপনি অ্যাডাপ্টার দিয়েও এটা কোথাও সেট করে রাখতে পারেন। তো এটা যখন আপনি রিমোটটা দিয়ে চাপ দিবেন তখন সবুজ বাতি জ্বলে উঠবে এবং এটা মোশন সেন্সর ডিটেক্ট করতে পারবে। এটা শব্দটা প্রচণ্ড প্রচণ্ড শব্দ, এই যে দেখতে পাচ্ছেন প্রচণ্ড শব্দ। রিমোট দিয়ে চাপ দিলে আবার শব্দটা বন্ধ হয়ে যাবে। খুবই সুন্দর আইটেম।